ভাইয়া 20 টাকার ছাগলের জন্য ঘাস দিয়ে দেন। আরে অন্ধ নাকি? এটা কি ঘাস বিক্রি করার দোকান? হ্যাঁ ভাইয়া আমি অন্ধই। বাবা আমাদের এখানে তো কিছু ডালপালা আছে, সেগুলো দিয়ে দেই। আরে এই ছোট ভাই শোনো, হ্যাঁ ভাইয়া। এই নাও ঘাস আর 20 টাকা দাও। ভাইয়া এখানে টাকা রাখা আছে, আপনি নিয়ে নেন। বাবা শোনো, 500 টাকার নোট নিয়ে নাও। ছোট ভাই আমি 20 টাকা নিয়ে নিয়েছি। ঠিক আছে ভাইয়া। অন্ধ বাচ্চাটাকে বোকা বানালে, তাতে তোর কি হয়েছে? কিছুই হয়নি, চুপচাপ আমাকে অর্ধেক টাকা দিয়ে দাও, তা না হলে আমি ছেলেটিকে বলে দিব। আচ্ছা ঠিক আছে, এই নাও। এই তো হয়ে গেছে আমার কাজ। বাহ, তোর বুদ্ধিতে 500 টাকা ইনকাম করলাম। বাবা এই টাকা তো নকল। আরে সত্যি তো, এই টাকা নকল। ওই অর্ধেক টাকা দে। দেখলি বোন কিভাবে লোকগুলোকে বোকা বানালাম? হ্যাঁ বোকা বানালাম।